ধরে রাখছি কে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাজেট টুরিস্ট চ্যানেলের সীতাকুণ্ড সিরিজের নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকের ব্লগে আপনারা জানতে পারবেন সীতাকুণ্ড ইকো পার্কের সহস্রধারা এক ঝর্ণাকে কেন পারিবারিক ঝর্ণা বলা হয়ে থাকে এবং এই ঝর্ণা দেখতে গিয়ে অনেক পর্যটক মারাত্মক একটা ভুল করেন। আমিও সেই ভুল করেছি, আপনিও করতে পারেন। কাজেই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। ঢাকা থেকে 150 টাকা খরচ করে সীতাকুণ্ড ইকো পার্কে কীভাবে এলাম আগের ভিডিওতে বিস্তারিত তথ্য জানতে পারবেন। আইকনের স্ক্রিনে লিঙ্ক দেওয়া থাকবে, আশা করি দেখে নেবেন। গত পর্ব আমরা শেষ করেছিলাম সূত্রধারা ঝর্ণা দেখার মাধ্যমে। ঝর্ণা দেখা শেষ, এখন আমি এই সিঁড়ি দিয়ে ঝর্ণার বেস ক্যাম্পে ফিরে যাব। সিঁড়ি দিয়ে নামা সহজ, কিন্তু ওঠা বড় কঠিন কাজ। ভিউয়ার্স, আপনারা সিঁড়িতে নিচে নামার সময় কোনো জায়গায় বিশ্রাম নেবেন না, সোজা ঝর্ণায় চলে যাবেন, সময় নষ্ট করবেন না। আর উপরে ওঠার সময় অবশ্যই তাড়াহুড়ো করবেন না, কোনো এক জায়গায় বিশ্রাম নিয়ে তারপর আস্তে ধীরে উপরে উঠবেন। এবার আসি শুরুতে যে ভুলের কথা বলেছিলাম সে প্রসঙ্গে। অনেক পর্যটক টাকা বাঁচাতে সিএনজি ভাড়া না নিয়ে হেঁটে হেঁটে সহস্রধারা ঝর্ণায় যায়। এটি একটি আত্মঘাতী সিদ্ধান্ত। আমিও সেম ভুল করেছি, কিন্তু আপনারা করবেন না। কারণ প্রায় 2 ঘন্টা ট্রেকিং করে সূত্রধারা ঝর্ণা দেখার পর শরীরের এনার্জি অর্ধেক শেষ হয়ে যায়। এর সাথে রয়েছে আগের দিনের সারা রাতের জার্নি ধকল। সব মিলিয়ে স্ট্যামিনা বলতে কিছুই থাকে না। এখন আপনি যদি রোদের মধ্যে প্রায় 40 মিনিট পাহাড়ি রাস্তা হেঁটে হেঁটে উপরে উঠেন, তাহলে আপনার পা ও হাঁটুর 12টা বেজে যাবে। তাই আমি বলবো সহস্রধারা ঝর্ণা দেখার সময় সিএনজি অবশ্যই ভাড়া করবেন। ভিউয়ার্স, আজকে কিন্তু প্রচণ্ড গরম। ঝর্ণার ট্রেকিং এমনি কষ্ট, গরম সেই কষ্টকে আরও দ্বিগুণ করে দিয়েছে। আর এখানে এই যে মজো 15 টাকা মজো, এখানে ডাবল 30 টাকা। চলার পথে এরকম ভিউ পয়েন্টের দেখা পাবেন। ভিউ পয়েন্ট থেকে দূরে সমুদ্র দেখা যাচ্ছে, যদিও ক্যামেরায় বোঝা যাচ্ছে না। ওয়াচ টাওয়ারটি যেহেতু ঝুঁকিপূর্ণ, তাই টাওয়ারে ওঠা হয়নি। দর্শক বন্ধুরা, চলে এলাম সহস্রধারা এক ঝর্ণার বেস ক্যাম্পে। এখন সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। সহস্রধারা সিঁড়িগুলোর কন্ডিশন সপ্তধারা সিঁড়ির চেয়ে অনেক ভালো। এই ছোট সিঁড়িটা পার হলেই পৌঁছে যাব সহস্রধারা ঝর্ণায়। ভিউয়ার্স, আমি ঝর্ণার খুব কাছে চলে এসেছি। আর কয়েক কদম হাঁটলেই দেখা পাবো ঝর্ণার। এই যে দেখুন, সহস্রধারা এক ঝর্ণা, সম্ভবত দেশের সবচেয়ে সহজ ঝর্ণা। এখন এই ঝর্ণাকে আমি কেন পারিবারিক ঝর্ণা বললাম? কারণ এই ঝর্ণাতে নারী, শিশু, বৃদ্ধ সবাই যেতে পারে। কোনো পাহাড় ট্রেকিং নেই, কোনো কাদামাটির রাস্তা নেই, কোনো পিচ্ছিল পাথর নেই। পার্কের গেট থেকে সিএনজি নিয়ে সোজা চলে আসবেন ঝর্ণার বেস ক্যাম্পে। তারপর সিঁড়ি দিয়ে নামলেই সহস্রধারা এক ঝর্ণা। যারা ফ্যামিলি নিয়ে ঝর্ণা সৌন্দর্য উপভোগ করতে চান, তাদের জন্য একটি পারফেক্ট ঝর্ণা এই সহস্রধারা এক ঝর্ণা। ভিউয়ার্স, আমার সহস্রধারা ঝর্ণা দেখা শেষ। এখন যাচ্ছি লাঞ্চ করার জন্য, কারণ অলরেডি 1টা বেজে গেছে। সকাল 9টায় ইকো পার্কে এসেছিলাম। দুটো ঝর্ণা দেখতে প্রায় 4 ঘন্টার মতো সময় লেগেছে। তবে আপনারা যদি সিএনজি নিয়ে ঝর্ণাগুলো দেখেন, তাহলে কিন্তু আপনাদের হয়তো আরও 1 ঘন্টা সময় কম লাগবে। তো ঝর্ণা দেখতে আসার সময়, রাস্তা দিয়ে ওঠার সময় যেরকম কষ্ট হয়েছিল, নামার সময় কিন্তু সেরকম কষ্ট হচ্ছে না। তো আজকে দুটো ঝর্ণাই আমার মন ভরিয়ে দিয়েছে, কারণ আমার ঝর্ণার লাগ খুব খারাপ থাকে।
কখনোই ঝর্ণায় পর্যাপ্ত পানি পাই না, বাট আজকে দুটো ঝর্ণাতেই অনেক পানি ছিল। দর্শক বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, আপনার প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের ব্লগ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।